হ্যালো স্টুডেন্টস, ওয়েলকাম টু মাই চ্যানেল। আমি আজ আবার তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। আজকের ভিডিওর মাধ্যমে আমরা একটা 10 লাইনের রচনা শিখে নেব, যার টপিক হলো বর্ষাকাল। অর্থাৎ আজকের ভিডিওতে আমরা বর্ষাকাল সম্পর্কে 10টা লাইন শিখে নেওয়ার চেষ্টা করব। তাহলে চলো এবার আমরা ভিডিওটা শুরু করি। কিন্তু তার আগে তুমি যদি আমার চ্যানেল নতুন হও তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং তার নোটিফিকেশনের অলের বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে রেখে নিও, যাতে আমি যখনই এই ধরনের এডুকেশনাল ভিডিও বানাবো যা তোমার জন্য উপযোগী হবে তা সবার প্রথমে তোমার কাছে পৌঁছে যেতে পারে। তাহলে চলো এবার আমরা ভিডিওটা শুরু করি। বর্ষাকাল সম্পর্কে 10 লাইন লেখো। বর্ষাকাল। তাহলে 1 নম্বরে আমরা কি লিখতে পারি সেইটা দেখে নিই। 1 নম্বরে আমরা লিখতে পারি গ্রীষ্মকালের প্রচণ্ড দাবদাহের পর আসে বর্ষাকাল। তাহলে 1 নম্বরটা আমরা আরেকবার দেখে নিই। গ্রীষ্মকালের প্রচণ্ড দাবদাহের পর আসে বর্ষাকাল। এবার চলে আসি আমরা 2 নম্বরে। আষাঢ় শ্রাবণ এই 2 মাস বর্ষাকাল। তাহলে 2 নম্বরে আমরা কি লিখলাম? আষাঢ় শ্রাবণ এই 2 মাস বর্ষাকাল। এবার চলে আসি 3 নম্বরে। বর্ষাকালে আকাশ কালো মেঘে ঢাকা থাকে, ঘন ঘন বিদ্যুৎ চমকায়, শোনা যায় মেঘের গর্জন, মুষলধারে হয় বৃষ্টি। তাহলে 3 নম্বরটা আমরা আরেকবার দেখে নিই। বর্ষাকালে আকাশ কালো মেঘে ঢাকা থাকে, ঘন ঘন বিদ্যুৎ চমকায়, শোনা যায় মেঘের গর্জন, মুষলধারে হয় বৃষ্টি। এবার আমরা চলে আসি 4 নম্বরে। 4 নম্বরে আমরা কি লিখতে পারি? অবিরাম বৃষ্টিতে পথঘাট রাস্তা জলে ভরে যায়। তাহলে 4 নম্বরটা আমরা আরেকবার দেখে নিই। অবিরাম বৃষ্টিতে পথঘাট রাস্তা জলে ভরে যায়। নেক্সট হচ্ছে 5 নম্বর। 5 নম্বরে আমরা কি লিখতে পারি? ধান, পাট ও বিভিন্ন শাকসবজি বর্ষার জল পেয়ে বেড়ে ওঠে। তাহলে 5 নম্বরটা আমরা আরেকবার দেখে নিই। ধান, পাট ও বিভিন্ন শাকসবজি বর্ষার জল পেয়ে বেড়ে ওঠে। এবার চলে আসি 6 নম্বরে। বর্ষাকালে নানা ধরনের ফুল ফোটে, যেমন দোপাটি, টগর, শাপলা, কদম, কেতকী, জুঁই, শালুক, পদ্ম, রঙ্গন প্রভৃতি। তাহলে 6 নম্বরটা আমরা আরেকবার দেখে নিই। বর্ষাকালে নানা ধরনের ফুল ফোটে, যেমন দোপাটি, টগর, শাপলা, কদম, কেতকী, জুঁই, শালুক, পদ্ম, রঙ্গন প্রভৃতি। এবার চলে আসি 7 নম্বরে। বর্ষাকাল হলো চাষিদের প্রিয়, এই সময় তারা মাঠে বীজ ফেলে। তাহলে 7 নম্বরে আমরা কি লিখলাম? বর্ষাকাল হলো চাষিদের প্রিয়, এই সময় তারা মাঠে বীজ ফেলে। এবার চলে আসি 8 নম্বরে। 8 নম্বরে আমরা লিখলাম বর্ষা ঋতু কবিদের খুব প্রিয়। তাহলে 8 নম্বরে আমরা কি লিখলাম? বর্ষা ঋতু কবিদের খুব প্রিয়। এবার আমরা চলে আসি 9 নম্বরে। বর্ষাকালের একটা প্রধান অসুবিধা হলো এই সময় কলেরা, টাইফয়েড, ডায়রিয়া প্রভৃতি রোগের প্রকোপ খুব বেড়ে যায়। তাহলে 9 নম্বরটা আমরা আরেকবার দেখে নিই। বর্ষাকালের একটা প্রধান অসুবিধা হলো এই সময় কলেরা, টাইফয়েড, ডায়রিয়া প্রভৃতি রোগের প্রকোপ খুব বেড়ে যায়। এবার আমরা চলে আসি শেষ নাম্বার অর্থাৎ 10 নম্বরে। বর্ষাকালে খুব বেশি বৃষ্টি হলে বিভিন্ন জায়গায় বন্যা হয়, ফলে হাজার হাজার মানুষের ঘরবাড়ি ভেসে যায়, অনেক প্রাণীর মৃত্যু হয়, লক্ষ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়, মানুষের দুঃখ কষ্টের সীমা থাকে না। তাহলে 10 নম্বরটা আমরা আরেকবার দেখে নিই। বর্ষাকালে খুব বেশি বৃষ্টি হলে বিভিন্ন জায়গায় বন্যা হয়, ফলে হাজার হাজার মানুষের ঘরবাড়ি ভেসে যায়, অনেক প্রাণীর মৃত্যু হয়, লক্ষ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়, মানুষের দুঃখ কষ্টের সীমা থাকে না। তাহলে দেখলে বন্ধুরা, আমরা বর্ষাকাল সম্পর্কে কিভাবে খুব সোজাসুজিভাবে 10টা লাইন শিখে নিতে পারলাম। তোমরা কিন্তু ঠিক এইভাবেই লেখার চেষ্টা করবে, তাহলে দেখবে এক্সামে ভালোভাবে লিখতে পারবে এবং ভালো মার্কস পেতে পারবে। তাহলে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। পরের ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে আবার তোমাদের সামনে হাজির হচ্ছি। ততক্ষণের জন্য বাই, এবং ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।